জামালপুরের দেওয়ানগঞ্জে কাঠের সেতুতে ব্যবহারের কথা বলে শহররক্ষা বাঁধ সড়কের গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে এক কাউন্সিলরের বিরুদ্ধে। ভারপ্রাপ্ত মেয়রের নির্দেশে এইসব গাছ কেটে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা বলছেন পুরনো গাছ কেটে ফেলায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে বাঁধটি। তবে ভারপ্রাপ্ত পৌর মেয়রের দাবি, গাছগুলো ঝরে ভেঙে পড়ার কারণে এই কেটে অপসারণ করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের কর্মকর্তাদের। দেওয়ানগঞ্জ পৌর শহরকে কয়েক দশক ধরে বন্যা থেকে রক্ষা করছে এই সড়ক বাঁধ। এটি রক্ষায় কয়েক দশক আগে দুপাশে লাগানো হয় সারি সারি গাছ। সম্প্রতি সড়ক বাঁধের দুপাশের বেশ কিছু পুরনো গাছ কেটে ফেলা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, থানার সামনে কাঠের সেতুতে ব্যবহারের কথা বলে ভারপ্রাপ্ত পৌর মেয়রের নির্দেশে এসব গাছ কেটে নিয়ে যান ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মামুনুর রশিদ মামুন। গাছগুলো কাঠের সেতুতে ব্যবহার না করে ব্যক্তিগত কাজে লাগানো হয়েছে বলেও অভিযোগ স্থানীয়দের। মামুন কমিশনার আর যে মিন্টু দুইজনে আসিয়া তিনটা মেয়র গনি আর একটা গ্রামের গাছ কাটলো। ভারপ্রাপ্ত মেয়র হয়ে ওনার নির্দেশে মামুন কমিশনার ওনার নির্দেশে গাছ এটা কাটছে। গাছ যার মনে খুশি কাটে নিয়ে যায়, বাড়িতে ফার্নিচার করে, বিভিন্ন জায়গায় ব্যবহার করে। ব্রিজের কথা বলিয়া ব্রিজের কোনো কাজ হচ্ছে না। পুরনো গাছ কেটে নেয় সড়ক বাঁধের কয়েকটি পয়েন্ট ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে বলে জানায় স্থানীয়রা। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। মেয়র সাহেব কাটলে তালি জায়গাতে আমাদের বলা কিছু নেই, ওনারাই তো এটা রক্ষণাবেক্ষণ করবো। গাছ আর যাতে না কাটে এই ব্যবস্থা আপনারা নিন। নিজে উপস্থিত থেকে গাছ কাটার কথা অস্বীকার করেছেন কাউন্সিলর মামুন। তার দাবি, পৌরসভার রাস্তার পাশের কয়েকটি গাছ ঝড়ে ভেঙে পড়ায় সেগুলো কেটে নিয়ে থানার সামনের কাঠের সেতু সংস্কারে ব্যবহার করা হয়েছে। একটা গামার গাছ কাটছে, সেটা পৌরসভার জায়গাতে রাস্তাতেই, এবং একটা না দুইটা মেহগনি গাছ যে তুফানে ভাঙছিল এই ব্রিজের সংস্কারের স্বার্থে কাটছে। অফিসের যারা কনজারভেন্সি ছিল স্টাফ তারা কাটছে। গাছ কাটার ঘটনায় নিজের নাম আসাকে ষড়যন্ত্র বলে দাবি করেছেন পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র। এগুলো তো কিছু ষড়যন্ত্র, মানে ষড়যন্ত্র করে এগুলো, কারণ আমি তো বিষয়টা নির্দেশও দেয়নি বা এরকম কিছু তো আমার নেই। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, ছুটিতে থাকায় ঘটনাস্থল পরিদর্শন করতে পারেননি তিনি। সরেজমিন পরিদর্শনের পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস তার। আমি আবার ছুটিতে থাকার কারণে কি করতে পারিনি, আমি গিয়ে এটা আমি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিব আর কি। যদি সরকারি যারা হয়ে থাকে তো সে অবশ্যই ব্যবস্থা নিব। শোয়েব হোসেন, যমুনা নিউজ, জামালপুর।